হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল স্বপ্নপর। আমি রূপসিতা আজকে অন্যান্য দিনের মতো আবারও চলে এসেছি রান্নার রেসিপি নিয়ে। 3 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি কলকাতায়, তো বাজারহাট সেভাবে যাওয়া হয়নি। আজকে একটু বৃষ্টিটা কম, তো হাজব্যান্ড একটু বাজারে গেছিলো, তাজা তপসে মাছ নিয়ে এসেছে। তো ভাবলাম তপসে মাছের একটু ফ্রাই করি। তো ফ্রাই যখন করবো তো ভাবি সবার সাথে একটু ভিডিওটা শেয়ারই করি, তো সেই জন্যই আজকে চলে এলাম। তো তোমরা তপসে মাছের ফ্রাইটা দেখো আমি কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করো, আর বেল আইকনটা প্রেস করে রেখো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি রান্নাঘরে যাব বলে, তো চলো দেখো কীভাবে করি। চলো বন্ধুরা, রূপসিতার কিচেনে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তপসে ফ্রাই করার জন্য আমি প্রথমেই তপসে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ওপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি মাছটাকে ম্যারিনেশন করব বলে। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য, চাট মশলা, চাট মশলায় একটা সুন্দর গন্ধ আসবে, পেঁয়াজ আদা রসুনের পেস্ট 3 চামচের মতো এখানে দেব। এখানে 7টা মাছ আছে, 3 চামচ যথেষ্ট। ভালো করে এগুলো মাখিয়ে নেব মাছের মধ্যে, যাতে পুরোপুরি ঢুকে যায়। উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এইটা ম্যারিনেশনের জন্য রাখতে হবে 30 মিনিট। ভালো করে মাখানো হয়ে যাচ্ছে, উল্টে দিচ্ছি মাছগুলো, উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এবার আমি মাছের ম্যারিনেশন হয়ে গেছে, এবার আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য প্রথমে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি অল্প পরিমাণ, সাথে একটা ডিম ভালো করে ফাটিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা ফাটাতে হবে যাতে কোনো দানা দানা না থাকে, সেইভাবে ফাটাতে হবে। এটা তোমরা কিন্তু বাচ্চাদেরকে রান্না করে দিতে পারো, বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খাবে। আমার ছেলেও খুব মজা করে খেয়েছে এটা। ভালো করে ফাটানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো। যারা ঝাল খাবে না তারা কিন্তু এই গোলমরিচটা বাদ দিয়ে যেতে পারো। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি নুন। এবার একসাথে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে যে ম্যারিনেশন করে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো একটা একটা করে ব্যাটারের মধ্যে চুবিয়ে এবার আমি প্রথমে একটুখানি চালের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিচ্ছি। তারপর আবার ব্যাটারে চুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। ভালো করে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। এই একই রকমভাবে আমি প্রত্যেকটা মাছ করে নেব। প্রথমে চালের গুঁড়ো, তারপর আবার ব্যাটার, তারপর আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে। দেখো আমি প্রত্যেক কটাই করে নিয়েছি এখানে। এবার ভাজার পালা। তো ভাজতে প্রথমে তেল গরম করে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব।
উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। একটু লাল লাল করে ভাজতে হবে। একদিক হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখো এইরকম লাল লাল হয়ে গেলে ভাববে ভাজাটা হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। ভাজাগুলো আমার হয়ে গেছে। পেঁয়াজ আর টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তো তৈরি হয়ে গেল আমার তোপসের ফ্রাই। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো এরকম আরও ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই।